আজকে এই সুন্দর একটা গ্রামে আমি ঘুরছি। এত বিউটিফুল একটা পরিবেশ। আকাশ মেঘলা হয়ে গেছে, বৃষ্টি পড়ছে, আমি ছাতা নিয়েই এটা দেখতে এসেছি। আর একটা ছোট্ট মাছরাঙা পাখির পেছনে আমি বারে বারে ক্যামেরাটাকে ফোকাস করছি, কিন্তু আমাকে দেখে খুবই ভয় পেয়ে গেছে, তাই সরে সরে চলে যাচ্ছে। দেখতেই পাচ্ছ তোমরা এই ফোকাস যেটা আমি করেছি। বাসের মধ্যে একটা ছোট্ট পাখি বসে আছে, খুব সুন্দর কালারফুল পাখিটা। চারদিকে ধান ক্ষেত, ধান ক্ষেতের মধ্যে ছোট্ট পাখিটা বসে আছে। এবার আস্তে আস্তে একটু আমি এগুলোই উড়ে চলেছি, আমি একটু ফোকাস করার চেষ্টা করছি লান্সের তোমাদের দেখাবার জন্য। আমার খুবই ভালো লেগেছে কালারটা দেখতে, নীল রঙের একটা মাছরাঙা পাখি। আমি অনেক অনেক বছর পর এই সুন্দর পরিবেশে আমি দেখতে পেলাম এরকম একটা পাখি। চারদিকে ধান ক্ষেত হয়ে গেছে, সুন্দর সবুজ সবুজে সবুজে চোখে আমার খুব ভালো একটা স্মুদিং এফেক্ট হচ্ছে, খুব ভালো লাগছে আমার, খুবই এফেক্ট ভালো লাগছে। আকাশ তো কালো হয়ে গেছে, এই বৃষ্টি হবে হবে বলে তৈরি হচ্ছে। আমি ছাতা নিয়ে তো তৈরি হয়েই এসেছি যে তোমাদের দেখাবো যে নেচার কত সুন্দর বিউটিফুল হয়, আমরা সেটাকে নষ্ট করে দিচ্ছি শহরে কংক্রিটের। আমি একটা জঙ্গল করে দিচ্ছি আমরা। তার থেকে তো আমরা ডেফিনেটলি এখানে চোখে আরামের জন্য এখানে এসেছি। এখানে বকটাকে আমি অনেকদিন ধরে ফলো করছিলাম, এই বক পাখিটাকে। এই সুন্দর আকাশে এই বকের যে ডানা মেলে নিজেকে বিস্তার করে কালো মেঘের মধ্যে নিজেকে ভাসিয়ে দেওয়া, এই দৃশ্যটা আমার খুব মন টানে, আমার খুবই ভালো লাগে। দেখছি সুন্দর আরও কিছু বকের জন্য আমি চারদিকে ক্যামেরায় ঘোরাচ্ছি তোমার দেখাবো বলে। ক্যামেরাটা দেখো তোমরা ভালো করে, সুন্দর করে ধান খেতে চারদিকে। কিন্তু সেরকম কোনো বক, আমি একটা দুটো বক পেয়েছি, তোমাদের আমি পরে দেখার চেষ্টা করছি। চারদিকে যতদূর চোখ যায় সবুজ সবুজ আর সবুজ, কোথাও কোনো কংক্রিটের জঙ্গল চোখে পড়ছে না। একদিকে ভালো যে এখানে পুরো এভারগ্রিন এবং পিওর অক্সিজেন স্যাচুরেশন লেভেলটা বাড়ে। অক্সিজেনটা দম ভরে, বুক ভরে, প্রাণ ভরে, মন ভরে আমি নিতে পারছি, চোখ ভরে যাচ্ছে সত্যি। আকাশকে জলের মধ্যে আকাশে প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি। চারদিকে বৃষ্টি যে হয়ে কিছু জল জমলো, একটু আগে খুব মুষলধারে বৃষ্টি হয়েছে, আমি সেই বৃষ্টিটাকে উপভোগ করার জন্য এসেছি। এই আকাশে ঘন ঘটা হয়েছে, আকাশে সাদা মেঘ নেই, কালো মেঘের ঘন ঘটা হয়েছে। আবার খুব সুন্দর এই বকটাকে পেয়েছি আমি, যেটা বলছিলাম। এই যে বকটা এসে এখানে বাসা বাঁধে ঘরে রাতে, এই রাতে এদের আমি আওয়াজ শুনে দেখেছি, খুবই ভয় লাগবে রীতিমতো এই বকের আওয়াজে। রাতে আমি দুটো তিনটে উঠে বাইরে বেরিয়ে দেখেছি, এদের আওয়াজটা খুবই কঠিন লাগে শুনতে। বাচ্চারা রীতিমতো ভয় পায় এই আওয়াজটা দেখলে পরে। তাই যেটা তোমাদের দেখাচ্ছে, এই যে সুন্দর প্রকৃতির পরিবেশে একটা ঘর আছে এখানে বটে, সেই ঘরটা স্থানীয় লোকেদের জন্য। তা এখানে কটা আমি বক্স সকালবেলা এই ক্ষেতের মধ্যে পেয়ে গেলাম। এই ক্ষেতে যে ছোট্ট একটা ক্ষেত, সেই ক্ষেতে যে সুন্দর পরিবেশে কতগুলো ওই পোকামাকড়, ফড়িং, কেঁচো এই খাবার জন্য এরা একটু আসে। আমি লুকিয়ে লুকিয়ে খুবই স্লো করে আমি ক্যামেরাটা ঘুরিয়ে আমি এদের ফোকাস করার চেষ্টা করেছি, যাতে এদের ভয়ে উড়ে না চলে যায়। এরা মানুষের উপকার করে, ফলে আমি বারে বারে এদেরকে খুবই ভালোবাসি। আমি যখনই ক্যামেরা ঘোরাই বা নিজের চোখ ঘোরাই, আমি এদেরকেই খুঁজি যেন এদেরকে আমি পাই। এরা আমাদের পরিবেশের খুবই খুবই উপকার করে। এরা পোকামাকড়গুলো এখন খেয়ে নিয়েছে সকাল সকালে এসে। শহরের বুকে কিন্তু এখন এদেরকে আর দেখা যায় না, এরা হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে। প্রত্যেকটা জমিতেই আগে দেখা যেত, ছোট থেকে আমি দেখেছি এদেরকে, আমি শহরের বুকেও দেখেছি, এখন শহরে আর দেখতে পাই না। ফলে এই যে জমিটা আমি যখন যেখানে গ্রামের ভেতরে ঘুরতে বেরিয়েছি, খুব ক্লোজলি দেখছি এদেরকে, কাছে কাছে যাওয়া যাচ্ছে না। এই আজ প্রচণ্ড বৃষ্টি সকাল থেকেই পড়ছে, বৃষ্টির মধ্যে এইখান থেকে দেখতেই পাচ্ছি। আমি তাও কিছুটা চেষ্টা করছি দেখাবার জন্য গাছে ফ্রেশ পেঁপে, পেঁপে রান্না করে খাওয়া, তার টেস্ট আলাদা বাজারের থেকে। দেখো আমি আবার এসে গেছি এখানে কিছু বৃষ্টি কমার পরে, আবার এই বকগুলোকে দেখতে পেয়েছি। অনেক কষ্ট করে, বেশি কটা বক থাকে না একসঙ্গে, এরা